এই নাক ডাকা এটা কোনো স্বাভাবিক কন্ডিশন না যদি সেটা অনবরত দীর্ঘদিন থেকে চলতে থাকে। নাক ডাকার বিভিন্ন কারণ থাকে এবং নাক ডাকার বিভিন্ন জটিলতা দেখা দেয়। নাক ডাকার সম্পর্কে সচেতন না হলে আপনার বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। আজকের ভিডিওতে নাক ডাকার কারণ এবং নাক ডাকা কিভাবে দূর করবেন এবং নাক ডাকা কি কি রোগের লক্ষণ হিসেবে দেখা দিতে পারে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নাক ডাকা বলতে আমরা বুঝি আমাদের শ্বাসতন্ত্রের শ্বাসনালীর ভিতরে কিছু মাসেলস থাকে। যখন আমরা শ্বাস নেই, শ্বাস নেওয়ার নালিকা, সেই নালিকার মধ্যে কিছু টিস্যু থাকে। এই টিস্যু যখন দুর্বল হয়ে যায় তখন শ্বাস নেওয়ার সময় সেটার একটা ভাইব্রেশন বা কম্পন হয়। এই কম্পনের ফলে নাক দিয়ে এক ধরনের অস্বাভাবিক শব্দ হয়। এই শব্দটা কিন্তু কোনোভাবেই স্বাভাবিক না যদি দীর্ঘদিন যাবত নাক ডাকার সমস্যা দেখা দেয়। যদি ঘুম থেকে ওঠার পরে আপনার প্রচন্ড মাথা ব্যথা হয় তাহলে বুঝতে হবে রাতে আপনার নাক ডাকার সমস্যা হয়েছে। অনেক বেশি টায়ার্ডনেস কাজ করে, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার নাক ডাকার সমস্যা আছে বা ঘুমালে আপনি প্রচুর নাক ডাকেন। ঘুম থেকে ওঠার পরে যদি বুঝতে পারে যে আপনার মুখ অনেক বেশি শুকনা বা গলা অনেক বেশি শুকিয়ে যাচ্ছে বা শুকিয়ে গিয়েছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার নাক ডাকার সমস্যা আছে। নাক ডাকাটার কারণে কি কি জটিলতা হতে পারে? নাক আমরা কখন ডাকি? যখন আমাদের নাকের এয়ারওয়ে বা শ্বাসনালী সেটা কোনোভাবে ব্লক হয়ে যায় বা শ্বাসনালীর ভিতরে থাকা যে টিস্যুগুলা সেগুলো দুর্বল হয়ে যায়, তখনই আমরা নাক ডাকি। আর এই নাক ডাকার কারণে আমাদের ব্রেনে অক্সিজেন সার্কুলেশন কমে যায়, আমাদের শরীরের সব অঙ্গে অক্সিজেন সার্কুলেশন কমে যায়। কারণ যখন আংশিক ব্লক হয়ে যায় তখন আমরা অনবরত শ্বাস নেওয়ার চেষ্টা করি। অনবরত শ্বাস নেওয়ার চেষ্টা করার প্রধান কারণ হচ্ছে আমাদের ব্রেনে বা শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে। আর এই অক্সিজেনটা কাভার আপ করার জন্য আমাদের ব্রেন আমাদেরকে প্রেসার দিচ্ছে, যার পরিপ্রেক্ষিতে ঘন ঘন শ্বাস নেওয়ার মাধ্যমে এই অক্সিজেনের যে ঘাটতি সেটা পূরণ করার চেষ্টা করি। যখন হাইপোক্সিয়া বা ব্রেনে অক্সিজেন সার্কুলেশন কমে যায় তখন কিন্তু স্ট্রোক করার ঝুঁকি থাকে, হার্ট অ্যাটাক করার ঝুঁকি থাকে এবং সব থেকে যেটা বেশি কমন সেটা হচ্ছে প্রেসার বেড়ে যেতে পারে। প্রেসার যখন বাড়বে তখন ব্রেনে রক্তক্ষরণ হয়ে একটা মানুষ মারা যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। নাক ডাকার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে, তার মধ্যে সব থেকে পরিচিত কারণ হচ্ছে যাদের নাকের মাংসপিণ্ড বেড়ে গিয়েছে, যেটাকে আমরা নেজাল পলিপ বলি। নাকের মাংস বেড়ে গেলে বা যাদের অ্যালার্জিক আছে, যেটাকে অ্যালার্জিক রাইনাইটিস বলি, অ্যালার্জি থাকলে রাতের বেলা নাক আংশিক বন্ধ হয়ে যায়। যখন আংশিক বন্ধ হয়ে যায় তখন নাক ডাকার মতো সমস্যা দেখা দিতে পারে। যাদের ওজন অনেক বেশি, তাদের BMI বডি মাস ইন্ডেক্স যদি 25 এর বেশি হয় তাদের নাক ডাকার সমস্যা হতে পারে। এবং ফ্যামিলি হিস্ট্রি যাদের পজিটিভ থাকে, বংশগতভাবে নাক ডাকার সমস্যা থাকলে সে ব্যক্তিটি নাক ডাকতে পারে। নাকের কিছু গঠনগত চেঞ্জ হলে একটা মানুষ নাক ডাকার সমস্যা হতে পারে। তার মধ্যে প্রধান হচ্ছে নাকের কার্টিলেজ যদি বেঁকে যায়, যেটাকে আমরা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম বলি, সেক্ষেত্রে নাক ডাকার সমস্যা হতে পারে। গলার মধ্যে থাকা টনসিল যদি ফুলে যায় সেক্ষেত্রেও নাক ডাকার সমস্যা হতে পারে এবং এডিনোয়েড ফুলে গেলেও নাক ডাকার সমস্যা হতে পারে। যাদের বয়স বেশি হওয়ার সাথে সাথে আমাদের শ্বাসতন্ত্রের থাকা যে টিস্যু দুর্বল হয়ে যায়, যখন টিস্যুগুলোর টুন দুর্বল হয়ে যায় তখন নাক ডাকার সমস্যা হতে পারে। গর্ভকালীন সময়ে নাক ডাকার সমস্যা হতে পারে, এটাকে স্বাভাবিক বলা হয়। তবে গর্ভকালীন ছাড়া অন্যান্য সময় যদি একাধারে দীর্ঘদিন নাক ডাকার সমস্যা হয় তাহলে এটাকে অস্বাভাবিক বলে আমরা চিন্তা করি। বিশেষ করে সপ্তাহে 5 দিনের বেশি সময় যদি কোনো ব্যক্তি একাধারে নাক ডাকে তাহলে বুঝতে হবে এটা একটা রোগ। এই রোগের অবশ্যই চিকিৎসা করার প্রয়োজন। তবে নাক ডাকলে সেটা প্রাথমিক পর্যায়ে কয়েকটি নিয়ম মানলে নাক ডাকার সমস্যা কিন্তু দূর হতে পারে। তার মধ্যে সব থেকে পরিচিত হচ্ছে রাতে ঘুমানোর আগে কখনো ঘুমের ওষুধ খাওয়া যাবে না, অথবা অ্যালকোহল জাতীয় কোনো সাবস্টেন্স ইউজ করা যাবে না। এতে নাক ডাকার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। দ্বিতীয় নাম্বার নিয়মটি হচ্ছে ঘুমানোর সময় মাথাটা উঁচু করে বা এলিভেটেড করে ঘুমাবেন। মাথা যদি উঁচু থাকে আপনার শরীরে থেকে, সেক্ষেত্রে আপনার যে শ্বাসনালী সেটা অনেকটাই ক্লিয়ার থাকে এবং নাক ডাকার সমস্যা থেকে অনেকটা মুক্তি পেতে পারে। ঘুমানোর আগে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন। অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ আপনার নেজাল কনজেশন, অ্যালার্জিক কোনো প্রবলেম থাকলে সেটা দূর করতে সাহায্য করবে। বিশেষ করে রাতে যাদের নাক বন্ধ থাকে তারা কিন্তু অবশ্যই অ্যান্টিহিস্টামিন খেতে ভুলবেন না। এতে আপনার নাক ডাকার সমস্যা প্রায় 80% দূর হয়ে যাবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। সম্ভব হলে প্রতিদিন 30 মিনিট করে ব্যায়াম করতে থাকুন। এতে আপনার শারীরিক সুস্থতা প্রায় অনেকাংশে নিশ্চিত হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে কুসুম গরম পানি খাবেন এবং কুসুম গরম পানি নাকে দিয়ে সেটা অনেকক্ষণ নাক পরিষ্কার করতে পারেন। এতে নাকের ভিতরে যে এয়ারওয়ে, সেই এয়ারওয়ে কিন্তু অনেকটাই ক্লিয়ার হওয়ার সম্ভাবনা থেকে যায়। সম্ভব হলে নাক দিয়ে কুসুম গরম পানি টানুন, এতে কিন্তু আপনি অনেক বেশি আরাম পাবেন। যদি নাকের কোনো গঠনগত জটিলতা থাকে, যেমন ডিএনএস বা কার্টিলেজ বেঁকে গেলে সেটা সেপ্টোপ্লাস্টি করে সার্জারির মাধ্যমে দূর করা সম্ভব এবং টনসিল ফুলে গেলে টনসিলের অপারেশন করতে হবে। যাদের এডিনোয়েড বেড়ে গিয়েছে সেক্ষেত্রেও কিন্তু এডিনোয়েডের চিকিৎসা করতে হবে। এটাই ছিল নাক ডাকার সম্পর্কে প্রাথমিক ধারণা। বিস্তারিত জানতে আমাদেরকে অবশ্যই কমেন্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।